হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর্টিস্ট ডায়েরির নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ওয়েলকাম। তো এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে সব জায়গাতে, মানে শীতকালে আবার ঠান্ডা পড়বে না। আর এই যে রাজের শরীরটাও ভালো নেই, ও কাশছে, মানে কাশি হচ্ছে, আমারও তাই একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো সেই জন্য ভাবছি যে একটা নতুন কিছু ট্রাই করব, সেটা হচ্ছে আদা গোলমরিচের চকলেট। তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে রেডি হয়ে গেছে, ও আমাকে হেল্প করবে, যেটা সবসময় করে, ওটা বলার অপেক্ষা রাখে না। তো দেখে নেবো কী কী লাগছে। তো এই যে এখানে আদাটা বাটা হচ্ছে, আর এই পাশে এই হচ্ছে গোলমরিচ, আর লাগছে এলাচ, আর এটা হচ্ছে পাটালি গুড় খেজুরের, আর বিট লবণ। তো এই কটা জিনিস দিয়েই হয়ে যাবে আদার চকলেট। তবে সেটা হচ্ছে গ্যাসটা জ্বালিয়ে দেবো, তারপরে এই কড়াইটা বসিয়ে দিলাম। আর এদিকে কাজ হচ্ছে, আদাটা বাটা হচ্ছে, আর তার সাথে এই গোলমরিচ এটাও গুঁড়ো করে নিতে হবে। আর এই যে এলাচটাকেও থেতে করে নেব। কড়াইটা একটুখানি গরম হোক। তো এরপর গোলমরিচগুলো বাটা হবে, গোলমরিচগুলো মেনলি গুঁড়ো করা হবে। আর এদিকে আদাটাও বাটা হয়ে গেছে, গোলমরিচটা বাটা হচ্ছে। একদম মিহি করবো না, যাতে একটু একটু মুখে পড়ে, সেই জন্য হালকা হালকা। ও পিওর গুড়টাকে গ্রেট করতে হবে, একটিও চিনি পাওয়া যাবে না এটাতে। তুমি কি অ্যাডভার্টাইজ করছো না? যদি কোনো ভুলের দরকার হয় তো আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেবো হোম ডেলিভারি। তো এবার এই গুড়টাকে গ্রেট করে নিচ্ছি, আর এই যে গ্রেটারটা দিয়ে যাতে তাড়াতাড়ি মেল্ট হয়। এটা গোটাও দেওয়া যায়, কিন্তু গোটা দিলে অনেকটা টাইম লেগে যাবে মেল্ট হতে, তো এই জন্য একটু গ্রেট করে নিচ্ছি। গুড়টা আমার গ্রেট করা হয়ে গেছে, আর এটা এবার কড়াই দিয়ে দেবো, এটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। তো এরপর এই যে আদা বাটা একসাথেই দিয়ে দেবো মোটামুটি, আর এই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে ফোটাতে হবে এটা। তো এই যে এরপরে আমি বিট লবণ অ্যাড করবো কিছুটা, মোটামুটি এতটা দেবো, একটু দিয়ে পুরো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একটুখানি টাইট হবে, তারপরে দেবো এলাচের গুঁড়ো। তো এখন চলছে আদার চকলেট বানানো, তোমাদেরকে তো দেখাচ্ছি। আর এটা না আমি একটা ইউটিউব থেকে দেখেছিলাম, তো ওখানে খালি মানে শুধুমাত্র আদা দিয়ে বানাচ্ছিল। তো আমার মনে হলো যে রাজের এত শরীর খারাপ, ওর ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই জন্য ভাবলাম তাহলে সাথে একটু গোলমরিচ মিশিয়ে দিই। তো গোলমরিচ আদা খুবই ভালো ঠান্ডা সর্দির জন্য, তো সেই জন্য এটা বানানো হচ্ছে ওর জন্য স্পেশালি। তো দেখো তোমরাও ট্রাই করো বাড়িতে, যাদের মানে এরকম শীতকালে ঠান্ডা সর্দির ধাত আছে, তো তারা ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। তো আমরা টেস্ট করব, দিয়ে তোমাদেরকে জানাবো যে আদৌ ব্যাপারটা কেমন হয়েছে, কেমন লাগছে। তো এই যে এখানে আমার এলাচের গুঁড়োটাও হয়ে গেছে, মানে এলাচটা জাস্ট একটু থেতো করে নিয়েছি, এই যে যাতে মুখে পড়ে। তো এটা আবার মিশিয়ে দেবো সামান্য একটুখানি, এই যে প্লেটটাতে সরষের তেল লাগিয়ে নিচ্ছি, ওইটা যেহেতু ঢালবো যাতে প্লেটে না লেগে যায়, সেজন্য একটু অল্প একটু সরষের তেল আমি লাগিয়ে নিলাম। তো রাজের আর তর্স হয়েছে না, মানে যে ঠান্ডা হবে তার আগেই ও মানে শুরু করে দিয়েছে খাওয়া। কি গো, কেমন হয়েছে বলো? মানে কেমন লাগছে? ঝাল ঝাল আর মানে ক্লিয়ার হয়ে গেছে পুরো, তাই না? মনে হচ্ছে যে কাশিটা ঠান্ডা লাগাটা একটু কম একদম একদম হবে। তোমরা ট্রাই করো বাড়িতে, খুবই ভালো জিনিস। এই যে এটা আমি এবার প্লেটে ঢেলে নেবো। আর আজকে যেহেতু প্রথম দিন আমি ট্রাই করলাম, ফার্স্ট টাইম, তো সেই জন্য খুব অল্প পরিমাণেই বানিয়েছি, খুব বেশি বানাইনি। পরে নেক্সট টাইম যখন বানাবো তো তখন আরও বেশি করে বানাবো। তো এখন এটার থেকে এবার ছোট ছোট করে এই যে চকলেটের মতো শেপ দেওয়া হচ্ছে। তো এটা একটুখানি ঠান্ডা হলে তারপরে করা যাবে, কারণ গরম অবস্থায় করা যাবে না, সামান্য একটু ঠান্ডা। আর এই যে আমাদের শেপ করছি। আমি শেখালাম বলে পারলে, না তোরই পারতে। কি শেখালে গো আমাকে? ও মাই গড, তুমি শেখালে? ওয়াও, সত্যি তোমার কাছ থেকে কত কিছু শিখেছি রাজ। তাকাও একটু তাকাও,
বেচারা শরীর খারাপ, এত শরীর খারাপ, তাকাতেও পারছে না ঠিকঠাক। একটু তাকাও না, তাকাও। সবাই ওর জন্য একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই যে এখানে চলছে আমাদের আদার চকলেট বানানো, দুজন মিলিয়ে হাতে হাতে। বেচারা নাক টানছে, এত সর্দি। তো এই যে এই হচ্ছে আদা চকলেটের ফাইনাল লুক। আর যে যেরকম পারে সে সেরকম শেপ দিতেই পারে, সেটা কোনো ম্যান্ডেটরি নয়। তো আমাদের মনে হয় এরকম গোল গোল করে দেওয়া যায়। তো এই হচ্ছে আদার চকলেট। প্রচণ্ড শক্ত হয়ে গেছে, মানে একটা মুখের মধ্যে রাখলে মোটামুটি অনেকক্ষণ থেকে যাবে, লজেন্সের মতো। তো এইটা লাস্টে একটুখানি মানে প্লেটে শেষ, আর কিছু নেই, ঠিক আছে। ওইটা এখন চেটে চেটে খাচ্ছে, মানে ওটা এত ভালো লেগেছে। এই বলো না, সত্যি এত ভালো হয়েছে? জিভ দিয়ে চেটে দেখাবো? না না, জিভ দিয়ে চাটতে হবে না, এমনি বোঝা যাচ্ছে যে ভালো হয়েছে। তো এই হচ্ছে আমাদের রাতের মেনু, চিকেন, রুটি। আর চিকেনটা দুপুরে বানানো হয়েছিল, তো সেটা কিছুটা রয়ে গেছিলো, তো সেটাই রুটির সাথে হয়ে যাচ্ছে ডিনারে, তাই আলাদা করে কিছু বানাতে হয়নি। আর এটা গোলমরিচ দিয়ে বানানো হয়েছিল। আচ্ছা, চিকেনটাও হয়েছে গোলমরিচ দিয়ে বানানো, ঝাল ঝাল। তো বন্ধুরা, ভিডিওটা যদি কোনো কিছু ভালো লাগে তো কমেন্ট বক্সে জানিয়ে দিও। আদার চকলেট আর বেশি ভালো লাগলে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে মানে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছায়। এখন অনেকটা রাত হয়ে গেছে, আর আপাতত গুড নাইট। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। বাই।